মাত্র 15,000 টাকায় সম্পূর্ণ হোয়াইট বিল এবং রেডি পিসি। এগুলো সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ইনটেক থাকে। এগুলো কিন্তু 1 বছর করে রিপ্লেস ওয়ারেন্টি। মানে আসার পর এটা খোলা হবে, আনবক্স করা হবে ইনশাআল্লাহ। চমৎকার মাউস কিবোর্ড থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ 8GB থাকবে। আচ্ছা আচ্ছা, মাউসটাও 8GB লাইটিং, কিবোর্ডটাও কিন্তু 8GB থাকবে। ঢাকার যে কোনো প্রান্তে থাকেন, আপনি অর্ডার করবেন, আমাদের ডেলিভারি ম্যান চলে যাবে 2 ঘন্টা সময়ের মধ্যে। এখানে কিন্তু আমরা আমাদের গ্যালাক্সি ব্র্যান্ডের, যেটা মোস্ট পপুলার একটি ব্র্যান্ড, এই কেসিংটা রেখেছি 2টা কুলার ফ্যান সহ। যারা বাজেটের মধ্যে কাজের পিসি চাচ্ছেন তাদের জন্য ধামাকা প্যাকেজ থাকবে কয়েকটা। আজকে কিন্তু মাথা নষ্ট করা দাম থাকবে, প্রত্যেকটা প্যাকেজ থাকবে সাধ্যের মধ্যে। ইনশাআল্লাহ স্বপ্ন পূরণ হবে আজকে ইনশাআল্লাহ। চলে আসলাম সিএসএম টেকনোলজি বিজিতে, সাথে আছে সবার পরিচিত মহসিন ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আজকে সবগুলা দেখছি সুন্দর করে সাজিয়ে রাখছেন, লাইটিং সেটআপ রাখছেন, অফিশিয়াল কেসিং রাখছেন, গেমিং কেসিং রাখছেন, হোম ইউজের পিসিও আছে। আবার একটা ফুল সেটআপ রাখছেন হোয়াইট বিল। জি। রহস্য কি ভাই? আজকে যাদের বাজেট একটু মিড রেঞ্জের, যাদের বাজেট, তাদেরকে টার্গেট করে আজকে পিসিগুলো দেওয়া, যেন তারা হতাশ না হয় এবং তাদের কষ্টের টাকায় শ্রেষ্ঠ একটি বাজার করতে পারে। এবং আমি চেষ্টা করব বাজেটের মধ্যে যেন পিসিগুলো নিতে পারে ইনশাআল্লাহ। সবগুলো বাজেটের মধ্যে থাকবে, সবগুলো থাকবে ইনশাআল্লাহ। সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হবে? আজকে আমাদের 11,000 টাকা একটা প্যাকেজ থাকবে, যেটা কোরাই 3 7 জেন দিয়ে। এটা আমি আগে পরে কখনো এই বাজেটে করতে পারিনি, বাট এখন কিছু হোলসেল প্রাইজে প্রোডাক্টগুলো নিয়ে চেষ্টা করেছি বাজারের মধ্যে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায়, কোথায় আসতে হবে? আমাদের শোরুম অ্যাড্রেস একেবারে ইজি, ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজা মার্কেটের ঠিক দ্বিতীয় তলায়, শপ নাম্বার 215 217, সিএসএম টেকনোলজি বিডি। প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদের শোরুমটা খোলা থাকে ইনশাআল্লাহ। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া? আজকে হচ্ছে একেবারে হোম ইউজ যারা করতে চান, বা রেডি প্যাকেজ, ফুল রেডি পিসি এবং প্রাইমারি লেভেলের কাজগুলো যারা স্মুথলি করতে চান, বিশেষ করে ডাটা এন্ট্রি কাজগুলো, নেট ব্রাউজিং এর এবং এডুকেশন যে কাজগুলো, সব কিছু মিড রেঞ্জের একটা পিসিতে হয়ে যাবে ইনশাল্লাহ। মাত্র 15,000 টাকায় সম্পূর্ণ হোয়াইট বিল এবং রেডি পিসি। আসলে অনেক সময় মনে হয় যে টাকা দিয়ে জিনিস কিনলাম, কিছুদিন পরে নষ্ট হয়ে গেলে তো পুরো টাকাটাই লস হয়ে গেল। আপনি আমার এই ভিডিওর কি কি পার্টস দিয়েছি এটা একটু দেখলে বুঝবেন যে আপনার টাকাটা কাজে লাগলো। মোটামুটি কোয়ালিটি প্রসেসর হিসেবে রেখেছি ইন্টেল কোরাই 3 একটি প্রসেসর থাকবে। এটা হচ্ছে 3rd জেনারেশন। এই প্রসেসরগুলো এখন নতুন আসে না, বাট কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটা নতুন অবস্থায় শুধু প্রসেসরের দাম ছিল 11,000 টাকা। আচ্ছা, এখন তো জেনারেশন 15 চলে আসছে, যার কারণে এই প্রসেসর আপনি মার্কেটে অনলি 1,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। মানে 14 গুণ দাম কমে গেছে। 14 গুণ কমে গেছে। তো ওই জন্য আমরা কিন্তু 15,000 টাকার মধ্যে দিতে পারতেছি। আচ্ছা, এটা থাকবে 1 বছর সম্পূর্ণ রিপ্লেস ওয়ারেন্টি। আর এই প্রসেসরটা সাপোর্টের জন্য এখন বর্তমান বাজারে সবচেয়ে ভালো একটি মাদারবোর্ড, সেটা হচ্ছে ইসোনিকের মাদারবোর্ড H61DA। এটা কিন্তু চমৎকার একটি মাদারবোর্ড, নতুন। এগুলো সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ইনটেক থাকে। এগুলো কিন্তু 1 বছর করে রিপ্লেস ওয়ারেন্টি। মানে আসার পর এটা খোলা হবে, আনবক্স করা হবে ইনশাআল্লাহ। আচ্ছা, এটার সাথে আমরা র্যাম দিয়েছি 2টা র্যাম, ডাবল স্টিক্সের র্যাম দেওয়ার অর্থ হচ্ছে 2টা স্লট যেহেতু আছে, 2টাই ইউজ হলো। এটা 1600 করে বাস স্পিড থাকবে, 4GB করে 2টা এসকে হাইনেক্সের কোরিয়ান র্যাম। সাধারণত এই র্যামগুলো আমরা ব্র্যান্ড পিসি যেগুলো HP, ডেল, লেনোভো, এসার, এই ধরনের পিসিগুলোতে এই র্যামগুলো পাওয়া যায়। সচরাচর লোকাল মার্কেটে কিন্তু এগুলো সম্পূর্ণ ইনটেক বা ব্র্যান্ড নিউ হিসাবে আসে না, এগুলো ট্রেতে আসে। আমরা জাস্ট এগুলো বক্স করে ভিডিও ফ্রেশ বলতে এগুলো চাইনিজ র্যাম থেকে শতগুণে ভালো, এবং এটা 1 বছর কিন্তু সম্পূর্ণ রিপ্লেস ওয়ারেন্টি আছে ইনশাআল্লাহ। আচ্ছা, আপনি কোরাই 3 প্রসেসর পেলেন, মাদারবোর্ড ব্র্যান্ড নিউ পেলেন, 8GB র্যাম পেলেন, 128GB কোরিয়ান এসএসডি পেয়ে গেলেন সাথা। চমৎকার স্পিড, রিড এবং রাইট স্পিড। আচ্ছা, এরপর আমরা একটা একেবারে সিম্পল হোয়াইট একটি কেচিং রেখেছি। এটা দেখার মতো একটা কেচিং। সাইড থেকে যদি দেখান, স্লিম, অনেকে স্লিম কেচিং খুঁজতেছে একটু ছোট সাইজের, তাদের জন্য কিন্তু বেস্ট এই কেচিংটা। আচ্ছা, পিসিটা সিকিউর জন্য, মানে একটু সেফটির জন্য, যেন পিসিটা লং টাইম ইউজ করা যায়, আমরা কিন্তু নিউটেকের একটি ভালো মানের পাওয়ার সাপ্লাই দিয়েছি, যেটা রিয়াল 200 ওয়াট। ওনারা চাইলে প্যাকেটে হয়তো 500, 600, 700, 350 লিখতে পারতো, বাট ওনারা রিয়ালটা লেখার চেষ্টা করছে, জেনুইন। এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে এখন কিন্তু খুব পপুলার হয়ে গেছে, এবং এটা 2 বছর ওয়ারেন্টি পাবেন। চমৎকার একটা পাওয়ার সাপ্লাই এটার সাথে রেখেছি। আর এটার সাথে আমাদের মনিটর হিসেবে থাকবে স্টারএক্সের হোয়াইট কালার একটি মনিটর। আচ্ছা, মনিটরটা দেখছেন একেবারে স্মুথ কালার। আসলে স্টারএক্স বরাবর চেষ্টা করে ভালো মানের একটি প্রোডাক্ট মার্কেটে দেওয়ার জন্য। চমৎকার একটা মনিটর এটার, স্লিম কিন্তু মনিটর একেবারে স্লিম, 19 ইঞ্চি। সাথে আমরা হোয়াইট মাউস এবং কিবোর্ড রেখেছি, যেটা গেমিং এবং 8GB কোয়ালিটির। চমৎকার মাউস কিবোর্ড থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ 8GB থাকবে। আচ্ছা আচ্ছা, মাউসটাও 8GB লাইটিং, কিবোর্ডটাও কিন্তু 8GB থাকবে। এই টোটাল সেটটা 15,000 টাকা কি বেশি মনে হচ্ছে আপনার কাছে? 15,000 টাকা, অনলি 15,000 টাকায় ফুল সেটআপ, মানে একটা পিসি রান করতে আর যাবতীয় যত কেবল দরকার সব আমরা দিয়ে দিব। আচ্ছা ভাই, কেউ যদি চাই এই 15,000 টাকার মধ্যে সেম প্যাকেজটাই ব্ল্যাক ভার্সনে নিতে, অবশ্যই আছে।
একই দামে হয়ে যাবে, একেবারে সেম জিনিস থাকবে, জাস্ট যেমন এখানে একটা ব্ল্যাক কিবোর্ড আছে, এই যে আচ্ছা এটা সেম 8GB গেমিং মাউস কিবোর্ড ব্ল্যাক থাকবে, এটাও সেম ব্ল্যাক আমাদের কাছে अवेलेबल আছে, মনিটর তো অবশ্যই ব্ল্যাক আছে, মোটামুটি কাস্টমারের পছন্দ মতো সাজিয়ে দেওয়া যাবে ইনশাআল্লাহ। আচ্ছা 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 ভাই, কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায় সিস্টেমটা কি আপনার? এই অপশনটা আমরা রেখেছি হচ্ছে হোম ডেলিভারি সিস্টেম, ঢাকার মধ্যে আমাদের ছিল না, আমরা নতুন করে চালু করেছি। আপনি যদি ঢাকার যে কোনো প্রান্তে থাকেন, আপনি অর্ডার করবেন, আমাদের ডেলিভারি ম্যান চলে যাবে 2 ঘন্টা সময়ের মধ্যে, আমাদের নিজেদের স্টাফ চলে যাবে, নিজেদের স্টাফ চলে যাবে, আপনার বাসায় সেট আপ করে দিয়ে টাকা নিয়ে আসবে। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র আপনি যে অর্ডারটা কনফার্ম করছেন এর জন্য আমরা 2000 টাকা আগে নিব, ওকে বাকি টাকা আপনার বাসায় যাবে, প্রোডাক্ট খুলে চেক করবেন, তারপরে পে করবেন। আচ্ছা আর ঢাকার বাইরে যারা আছেন তাদেরকে আসলে আমরা সরাসরি স্টাফ পাঠাতে পারবো না, আমরা স্টেট ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব, সেম স্টাইলে ডেলিভারি ম্যান যাবে, আপনি প্যাকেটটা খুলে চেক করে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন। ওকে ওকে, আর চাইলে সরাসরি শপেও আর আসতে যারা পারেন। ঢাকার মধ্যে আছেন সবচেয়ে বেস্ট, আপনি আমাদের কাছে শোরুমে আসলেন, দেখে শুনে নিয়ে গেলেন, এটা আরো বেটার ইনশাল্লাহ। ওকে ওকে, তারপরে কোনটা থাকবে? তারপর হচ্ছে যারা একটু প্রফেশনাল লেভেলে কাজ করবে, বাট লুকিংটা চাই ভালো, লুকিংটা চায় ভালো, ডিসপ্লেটা বড় চায়, এবং বাজেট একটু কম কম কিন্তু টাইট বাজেট, আচ্ছা, ধরেন যারা 25-এর নিচে চায়, 20-এর একটু উপরে, 22 ইঞ্চি মনিটর দিয়েছে, এটা 22 ইঞ্চি মনিটর দিয়ে আজকে রেডি প্যাকেজ করেছি মাত্র 20,999 টাকা, 21,000 টাকা। 21,000 টাকা। আচ্ছা 21,000 টাকা আপনি আমাকে দিলেন, আমি কি কি দিব, আপনার টাকাটা কি আসলে কাজে লাগলো কিনা একটু দেখাই। ওকে, প্রসেসর হিসেবে রেখেছি Core i5 4th জেনারেশন। অনেকে বলবেন যে ভাইয়া এই প্রসেসর তো অনেক আগের, আসলে বাজেটটা কিন্তু আমরা অনেক আগের নিচ্ছি। এখন যদি আপনি 12 জন একটা i5 দিয়ে আপনাকে দিই, প্রসেসরের দাম 21,000 টাকা, আচ্ছা ওই এক প্রসেসরের দামে কিন্তু টোটাল সেটআপ দিচ্ছি। সো এটা দিয়ে কি ধরনের কাজ করতে পারবেন, এই প্রসেসরটা 17,000 টাকা ছিল, এখন এটা আপনারা চাইলে 3 থেকে 3,500 টাকা মার্কেটে বিভিন্ন জায়গায় আরো কম বেশি হয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ওকে, বাট এটার কার্য এবং গুণাবলী কিন্তু সেম আছে। এটা Core i5 এর একটি প্রসেসর 4th জেনারেশন, যেটা মডেলটা বলে দিই 4570, আপনারা গুগলে চেক করলে দেখবেন 3.20 ক্লক স্পিড, 4 কোর 4 থ্রেড 6 MB ক্যাশ। সো এটার সাথে ইন্টেল এইচডি 3400 গ্রাফিক্স বিল্ট ইন আছে। আপনারা ফ্রি ফায়ার, পাবজি এই রেঞ্জের গেমগুলো, অথবা ফিল্মোরা, ক্যাপকাট, অথবা ক্যামটেশিয়া, অ্যাডোব ইলাস্ট্রেটর এই ধরনের সফটওয়্যারগুলো কিন্তু স্মুথলি ইউজ করতে পারবেন। ওকে, এটার জন্য আমরা মাদারবোর্ড চুজ করছি অ্যাটলাসের একটি চমৎকার মাদারবোর্ড ভার্সন 3 H81। এটাতে HDMI পোর্ট, NVMe পোর্ট, USB 2.3 সব আপডেট, যেহেতু আপডেট পোর্টগুলো সব পাওয়া যাবে, অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। এটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, NVMe সাপোর্টেড, NVMe সাপোর্টেড, এটা কিন্তু 1 বছর কিন্তু রিপ্লেস ওয়ারেন্টি থাকবে ইনশাআল্লাহ। ওকে, এটার জন্য আমরা র্যামটা চুজ করছি সিঙ্গেল র্যাম, একটা 8GB। আচ্ছা, যদি 4GB কারো প্রয়োজন হয় দেওয়া যাবে, অপশন আছে। ওকে, বাট আমরা একটা রেখেছি, কারো যদি মনে হয় যে সে চাইলে আরো একটা বাড়াতে পারবে, আর যদি মনে হয় যে আমি এই পর্যন্ত থাকবে, আপনি আমাকে 2টা দেন, অপশন আছে, দেওয়া যাবে ইনশাআল্লাহ। 8GB একটি র্যাম পাচ্ছেন। আচ্ছা এসএসডিটা এখানে আমরা একটু বেশি দিয়েছি 256GB। 256, আপনি 100GB সি ড্রাইভে দেন, আর একটা ড্রাইভ যেটা 150 বাকি থাকে সেটা করতে পারলে আপনার আপাতত হার্ড ডিস্ক না হলে কিন্তু কাজ হয়ে যাচ্ছে। আচ্ছা এটার সাথে আমরা সেম ব্র্যান্ডের একটি নিউটেকের রিয়াল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই রেখেছি। আর এইখানে কিন্তু আমরা আমাদের গ্যালাক্সি ব্র্যান্ডের, যেটা মোস্ট পপুলার একটি ব্র্যান্ড, এই কেসিংটা রেখেছি 2টা কুলার ফ্যান সহ। 2টা কুলার ফ্যান সহ কেসিংটা আমি 2টা রেখেছি, 2 ভাবে ঘুরিয়ে দিয়েছি দেখা বা বোঝার সহজের জন্য। সামনে থেকে এরকম দেখা যাবে, সাইড থেকে এরকম দেখা এরকম যাবে, দেখা যাবে, চমৎকার একটা কেসিং কিন্তু। আচ্ছা টোটাল সেটআপটার সাথে আর কি কি থাকবে? এটার সাথে আমরা মাউস কিবোর্ড দিয়েছি, যেহেতু ব্ল্যাক দিয়েছি, সো ব্ল্যাক একটি কিবোর্ড মাউস গেমিং কম্বো RGB হবে। আর মনিটরটা একটু যদি দেখাই, খুবই চমৎকার একটা মনিটর, স্টারসনিকের একেবারে নিউ মডেল, যেটা হচ্ছে PC LM22HV ভার্সন সিরিজের মনিটর, আর যেটা 22 ইঞ্চি, অ্যাকুরেট হবে 21.5। এটা কিন্তু 22 ইঞ্চি ফুল HD 1920x1080 রেজলিউশন। ওকে, এই টোটাল সেটআপটি পাচ্ছেন মাত্র 20,999, অর্থাৎ 21,000 টাকা হলে কিন্তু স্মার্ট একটি কেসিং দিয়ে সুন্দর একটি পিসি পাচ্ছেন ইনশাল্লাহ। ওকে, তারপরে কোনটা থাকবে? আচ্ছা তারপর হচ্ছে Core i7 4th জেনারেশন একটি পিসি বিল থাকবে। এটা আমরা বড় বড় জন্যই রাখি, আসলে এটা অনেকেরই পছন্দের একটি পাওয়ারফুল প্রসেসর, যেটা Core i7 4 জেনটা হচ্ছে 4 কোর 8 থ্রেড 8 MB ক্যাশ। এটাকে আপনারা Ryzen 5 3400Gর সাথে গুগলে কম্পেয়ার করে দেখতে পারেন, মাত্র 13,999 টাকা, অর্থাৎ 14,000 টাকা হইলে কিন্তু একটা Core i7 এর 4th জেনারেশন পিসি বিল করা যায়। যেই প্রসেসরটার দাম ছিল 30,000 টাকা, এখন কিন্তু আপনারা মার্কেটে 4, 4.5, 5-এর মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আচ্ছা প্রসেসর থাকবে ইন্টেল Core i7, এটা 4th জেনারেশন। আর মাদারবোর্ডটা থাকবে এর সাথে গিগাসনিকের স্মার্ট একটি মাদারবোর্ড H81 সিরিজের ব্র্যান্ড নিউ। এসএসডি থাকবে 128GB পিসি কিং এর চমৎকার একটা এসএসডি। র্যাম থাকবে 8GB কিং ফাস্টের চমৎকার একটা র্যাম থাকবে, আর একটা অফিসিয়াল পাওয়ার সাপ্লাই থাকবে, সাথে অফিসিয়াল একটি কেচিং হাই পাওয়ারের। চাইলে এরকম গেমিং কেচিং নিতে পারবে টাকা অ্যাড করলে। আচ্ছা তারপরে হচ্ছে আজকের আকর্ষণ, মাত্র 11,000 টাকায় Core i3 7th জেনারেশন। 11,000 টাকায় মাত্র Core i3, তাও 7th জেনারেশন। আচ্ছা প্রসেসর থাকবে ইন্টেল Core i3 7th জেনারেশন। এই প্রসেসরগুলো ট্রে বা বাল্কে আসে, বাট গুড কন্ডিশন, 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি। মাদারবোর্ড থাকবে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ
অ্যাটলাসের 311, চাইলে এই মাদারবোর্ডে পরবর্তীতে 9 জেনারেশন পর্যন্ত কোরাই 7 আপডেট করতে পারবে। আর এটার সাথে হচ্ছে আমরা একটা এসএসডি রেখেছি 128 জিবি কোরিয়ান একটি এসএসডি, চমৎকার সাতা। আর সাথে কিন্তু DDR4 এর 4 জিবি একটি র্যাম থাকবে। আপনারা জানেন DDR4 4 জিবি, এই DDR3 8 জিবি থেকে বেস্ট। সো এই একটি র্যাম এটার সাথে দিয়ে দিচ্ছি। কেচিংটা একেবারে হোয়াইট কালারের চমৎকার একটা কেচিং থাকবে, যেটার সাথে একটা অফিসিয়ালি পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। এই টোটাল সেট মাত্র 11,000 টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আকর্ষণ হচ্ছে কোরাই 5 এর 9 জেনারেশন, যেটা 10 জেনের সিমিলার, মাত্র প্রফেশনাল কাজ যারা করতে চান, যারা প্রফেশনাল লেভেলে কাজগুলো করতে চায় তাদের জন্য বেস্ট একটি অফার হবে মাত্র 25,500 টাকায়। পৌঁছা থাকবে ইন্টেল কোরাই 5 9 জেনারেশন, মাদারবোর্ড থাকবে অ্যাটলাসের ব্র্যান্ড নিউ 311 সিরিজের একটি মাদারবোর্ড, চাইলে পরবর্তীতে i7 আপডেট করা যাবে। DDR4 এর 8 জিবি র্যাম থাকবে, 2666 মেগাহার্টজ সিঙ্গেল একটা, চাইলে আরও একটি র্যাম অ্যাড করতে পারবে। এসএসডি থাকবে 256 জিবি কিং স্যান্ডিক্সের চমৎকার সাতা। আর এই মাদারবোর্ডটিতে NVMe আছে, চাইলে কিছু টাকা অ্যাড করে NVMe নিতে পারবে। কেচিংটা থাকবে চমৎকার একটা কেচিং ট্রেনসোনিকের, যেটা 4টা কুলার ফ্যান থাকবে, ফ্রন্টে 3টা থাকবে, পিছনে একটা থাকবে, সাইডে টেম্পার গ্লাস থাকবে। আর একেবারে বড় কেচিংটা হচ্ছে ফুল টাওয়ার পিসি বলে, সবসময় কুল থাকবে, এয়ার ফ্লোটা ভালো হবে। এটার জন্য আমরা 350 ওয়াটের 12 একটি পাওয়ার সাপ্লাই জীবন দেবে, 80+ বোন সার্টিফিকেট, 3 বছর ওয়ারেন্টি থাকবে, লং ক্যাবেল, জেনুইন সার্কিটের ইনশাল্লাহ। এই টোটাল প্যাকেজটি পড়তেছে মাত্র 25,500 টাকায়। 25,500 টাকা। ভাই সর্বশেষ কোনটা আছে? সর্বশেষ হচ্ছে জাতীয় পৌঁছা দিয়ে জাতীয় পিসি বিল রাইজন 5 3400G আজকের অফার মাত্র 38,000 টাকা হলেই কিন্তু এটাও একটা সম্পূর্ণ হোয়াইট বিল নিতে পারবেন, IPS মনিটর সহ। আর এটার কেচিংটা দেখছেন একেবারে ওয়াও একটি কেচিং, বিট কেস সিস্টেম। এটা কিন্তু পিছনে 8 জিবি কুলার আছে, সাইডে টেম্পার গ্লাস আছে, দেখার মতো একটা কেচিং এবং ক্যারি করার জন্য কিন্তু ইজি হবে। ওকে, এই কেচিংটা দিয়ে আমরা এই প্যাকেজটি করেছি মাত্র 38,000 টাকায়। কি কি থাকবে? পৌঁছা থাকবে রাইজন 5 3400G, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, 3 বছর ওয়ারেন্টি থাকবে। আমার পছন্দের একটি মাদারবোর্ড Asus Prime A520, চাইলে পরবর্তীতে এই মাদারবোর্ডের 5700G অ্যাড করতে পারবেন। আর এটার সাথে হচ্ছে আমরা 8 জিবি র্যাম রেখেছি TX Rui ব্র্যান্ডের DDR4 2666 মেগাহার্টজ। আর এটার সাথে আমরা SSD রেখেছি M.2 512 জিবি জেনুইন একটি প্রোডাক্ট HP ব্র্যান্ডের, অথবা নিটেকও নিতে পারবেন, দুইটি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আর মনিটর থাকবে ACS ব্র্যান্ডের 100 হার্টস একটি মনিটর, 22 ইঞ্চি বর্ডারলেস IPS ফুল HD 1920x1080 রেজলিউশন। এটার সাথে একটা হোয়াইট মাউস এবং কিবোর্ডের কম্পোজিট থাকবে ইনশাল্লাহ। আর এটার সাথে আমরা পাওয়ার সাপ্লাই রেখেছি TOLF ব্র্যান্ডের 350 ওয়াট, একবারে জেনুইন সার্কিটের। এই টোটাল সেট পড়তেছে মাত্র 38,000 টাকা ইনশাল্লাহ। এই প্যাকেজগুলোর বাইরেও কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণে কালেকশন আছে, ইউজ পরিমাণে পিসি বিল করতে পারবেন। অর্থাৎ আপনি আপনার বাজেটের সাথে মিল রেখে আমাদের কাছ থেকে পিসি বিল করতে পারবেন। সেক্ষেত্রে যে কাজটি করতে হবে, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, জাস্ট আপনি একটু আমাদের সাথে শেয়ার করুন আপনি কী ধরনের কাজ করবেন, অথবা আপনার বাজেট কত টাকা, অথবা যদি কোনো কনফিগারেশন আপনার চয়েস থাকে আমাদের সাথে শেয়ার করলে চেষ্টা করবো মার্কেট থেকে বেস্ট প্রোডাক্টের সমানে বেস্ট প্রাইজের সমানে আপনাকে একটু অফার দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো সেই ক্ষেত্রে যে কাজটি করতে হবে, ঢাকার মধ্যে যিনারা আছেন সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন, ঢাকার বাইরে যিনারা আছেন অথবা ঢাকার মধ্যেও আমাদের হোম ডেলিভারি অপশনটা চালু আছে ইনশাল্লাহ। ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।